পর্যায়ে তিনি শ্রীলঙ্কায় যাবেন। মায়ানমারে আজ দুপুরে পরপর দুটি বড় মাপের ভূমিকম্পে সে দেশ সহ থাইল্যান্ডে বড় রকমের ক্ষয়ক্ষতি হয়েছে। আসছি বিস্তারিত খবরে। দেশে বৈদ্যুতিন সামগ্রীর উৎপাদন বাড়াতে এবং বৈদ্যুতিন পণ্য সরবরাহ শৃঙ্খলকে শক্তিশালী করতে সরকার বৈদ্যুতিন উৎপাদন প্রকল্প অনুমোদন করেছে। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লিতে ক্যাবিনেট বৈঠকের পর জানিয়েছেন, গত 10 বছরে দেশে বৈদ্যুতিন ক্ষেত্রে ব্যাপক বৃদ্ধি পরিলক্ষিত হয়েছে। তিনি বলেন, এই সময় বৈদ্যুতিন সামগ্রী উৎপাদন বার্ষিক 17% চক্রবৃদ্ধি হারে 5 গুণ বেড়েছে। অন্যদিকে বৈদ্যুতিন রপ্তানি এই সময় 20% চক্রবৃদ্ধি বার্ষিক হারে বৃদ্ধি পেয়েছে। তিনি আরো বলেন, বৈদ্যুতিন উৎপাদন গত 10 বছরে দেশে 25 লক্ষ কর্মসংস্থানও সৃষ্টি করেছে। উৎপাদন 2014-15 অর্থবর্ষে 1,90,000 কোটি টাকা থেকে বেড়ে 2023-24 অর্থবর্ষে 9,52,000 কোটি টাকা হয়েছে বলেও তিনি জানিয়েছেন। Electronics manufacturing is somewhere around $120 billion. $120 billion को double करना है, that is our immediate goal. And by 2030-31, we want to reach 500 billion. Current 25 lakh employment है electronics manufacturing में, उसको 60 lakh की तरफ ले जाने का भी इसमें टारगेट है। শ্রী বৈষ্ণব আরো জানান যে প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনার আওতায় বিহারের কোশি মেচি আন্তঃরাজ্য সংযোগ প্রকল্পকে অন্তর্ভুক্ত করার অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এর ফলে মন্ত্রী আরারিয়া, পূর্ণিয়া, কিষানগঞ্জ এবং কাটিহার জেলায় খরিফ মরশুমে 2,10,000 হেক্টরেরও বেশি জমিতে সেচের সুবিধা পাওয়া যাবে। শ্রী বৈষ্ণব বলেন, সরকার কৃষকদের স্বার্থ রক্ষায় সার সরবরাহ নিশ্চিত করার জন্য ফসফেট এবং পটাশযুক্ত সারের ওপর ভর্তুকি অনুমোদন করেছে। তিনি বলেন, প্রতি 50 কেজি বস্তায় ডিএপির দাম 1,350 টাকাই থাকছে। डीएपी का प्राइस 1350 रुपए पर 50 केजी बैग रहे, इसके लिए भारत सरकार 37,216 करोड़ रुपीस की सब्सिडी का भार सहन करेगी। इससे बहुत सारे करोड़ों किसानों को इसका बेनिफिट मिलेगा। इस खरीफ सीजन का एस्टिमेट है 180 लाख मेट्रिक टन का टोटल एस्टिमेटेड कंजम्पशन होगा इस खरीफ सीजन में, और 37,216 करोड़ का इसका सब्सिडी का बिल रहेगा। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য 2% মহার্ঘ ভাতা এবং পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফের কথা ঘোষণা করা হয়েছে। চলতি বছরে 1 জানুয়ারি থেকে এটি কার্যকর হবে। এর ফলে 48.66 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 66.55 লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন। তথ্য ও প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লিতে সাংবাদিকদের জানিয়েছেন, ভারতে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে প্যাসিভ কম্পোনেন্ট এবং সাব অ্যাসেম্বলি ম্যানুফ্যাকচারিং এর ওপর সরকার জোর দিচ্ছে। ইলেকট্রনিক্স, টেলিকম, চিকিৎসা সংক্রান্ত দ্রব্য, ড্রোন, শক্তি, অটোমোবাইল সহ একাধিক ক্ষেত্রে এই প্রকল্প সাহায্য করবে। মন্ত্রী আজ নতুন দিল্লি থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে কলকাতা, মুম্বাই সহ একাধিক শহরে সাংবাদিকদের সঙ্গে মিলিত হন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের বিদেশ নীতিতে ইন্ডিয়া ফার্স্ট একটি গুরুত্বপূর্ণ মন্ত্র হয়ে উঠেছে এবং বর্তমানে নতুন দিল্লি শুধুমাত্র বিশ্বের ঘটে চলা কার্যক্রমে সক্রিয় অংশ নিচ্ছে তা নয়, বিশ্বকে একটি নতুন রূপ দেবার এবং তার ভবিষ্যৎকে সুস্থিতি প্রদানের লক্ষ্যে কাজ করে চলেছে। আজ তিনি একটি বেসরকারি টিভি চ্যানেলের অনুষ্ঠানে ভাষণ দেন। তিনি বলেন, এতদিন ভারতের বিদেশ নীতি ছিল সব রাষ্ট্রের সঙ্গে দূরত্ব বজায় রাখা, কিন্তু এখন ভারত সকলের সঙ্গে একত্রে কাজ করে। তিনি বলেন, ভারতের একাধিপত্যকে গুরুত্ব দেয় না, মানবিকতাকে গুরুত্ব দিয়ে থাকে এবং সকলের অংশগ্রহণ নিশ্চিত করে। भारत की फॉरेन पॉलिसी का मंत्र बन गया है इंडिया फर्स्ट। एक जमाने में भारत की पॉलिसी थी सबसे समान रूप से दूरी बनाकर चलो। आज के भारत की पॉलिसी है सबके समान रूप से करीब होकर चलो। दुनिया के देश भारत की ओपिनियन को, भारत के इनोवेशन को, भारत के एफर्ट्स को जैसा महत्व आज दे रहे हैं वैसा पहले कभी नहीं हुआ। লোকসভায় সমুদ্রপথে মাল পরিবহন বিল 2024 পাশ হয়েছে। এই বিলে সমুদ্রপথে পণ্য পরিবহনের ক্ষেত্রে পরিবহন কোম্পানির দায় দায়িত্ব, অধিকার এবং সুরক্ষার সংস্থান রয়েছে। নতুন বিলটি 1925 সংশ্লিষ্ট আইনের স্থলাভিষিক্ত হল। রাজ্যসভায় বিমান পরিবহনের সুরক্ষা সংক্রান্ত আইনটি নিয়েও আলোচনা শুরু হয়েছে। এই বিলে সংশ্লিষ্ট ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়েছে।
কংগ্রেস সাংসদ নীরজ দাঙ্গি আলোচনার সূত্রপাত করেন। এনসিপির প্রফুল প্যাটেল, বিজেপির ডিবি মাহারিক অংশ নেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 30শে মার্চ তার প্রতি মাসের বেতার অনুষ্ঠান মন কি বাতের 120তম পর্বে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এই অনুষ্ঠানের বিষয়ে জনসাধারণ আজকের মধ্যে নিঃশুল্ক নম্বর 1800117800 ডায়াল করে তাদের মতামত জানাতে পারবেন। নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাইগভ ওপেন ফোরামেও এই মতামত জানানো যাবে। এই খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামী 3রা এপ্রিল দুদিনের সফরে থাইল্যান্ড যাচ্ছেন। নতুন দিল্লিতে আজ অপরাহ্নে পূর্ব বিষয়ক সচিব জয়দীপ মজুমদার সংবাদ মাধ্যমের কাছে বলেন, প্রধানমন্ত্রীর এটি তৃতীয় থাইল্যান্ড সফর। 2019 সালের নভেম্বর মাসে শ্রী মোদী আসিয়ান এবং ইস্ট এশিয়া শীর্ষ সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ড যান। এর আগে 2016 সালে প্রয়াত নবম কিং রামাকে শ্রদ্ধা নিবেদন করতেও তিনি থাইল্যান্ড যান। সচিব বলেন, ভারত এবং থাইল্যান্ডের মধ্যে ঐতিহাসিক দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। উভয় দেশের মধ্যে সাংস্কৃতিক, সভ্যতা ও ধর্মীয় বন্ধনও রয়েছে। থাইল্যান্ড ভারতের সামুদ্রিক প্রতিবেশী এবং মূল্যবান অংশীদার। একই সঙ্গে বিমস্টেকের গুরুত্বপূর্ণ রাষ্ট্র। দুদেশের মধ্যে ব্যবসার পরিমাণ $150 কোটি বলে তিনি জানান। সফরকালে প্রধানমন্ত্রী থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। উভয় নেতার মধ্যে দ্বিপাক্ষিক অংশীদারিত্বের বিষয়ে আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয়েও আলোচনা হবে। পরবর্তী পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 4 এপ্রিল থেকে 6 এপ্রিল শ্রীলঙ্কা সফর করবেন বলে সচিব জয়দীপ মজুমদার জানিয়েছেন বলে জানা গেছে। সাংহাইয়ের কাছে ভূপৃষ্ঠের 10 কিলোমিটার নিচে ছিল 7.7 তীব্রতার প্রথম ভূমিকম্পের উৎসস্থল। এরপরেই 6.4 রিক্টার স্কেলে তীব্রতায় আরও একটি ভূমিকম্প হয়। মায়ানমার, থাইল্যান্ড ছাড়াও চীন, বাংলাদেশ ও ভারতের পূর্ব উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতেও এই ভূমিকম্পের তীব্রতা টের পাওয়া গেছে। এদিকে ভূমিকম্পের পর ব্যাংককের একটি নির্মীয়মান বহুতল ভবন ভেঙে পড়ে, তবে হতাহতের সংখ্যা এখনো জানা যায়নি। ব্যাংককের ব্যস্ত বাজার এলাকায় ভবনে ভূমিকম্পের সময় কতজন শ্রমিক কর্মরত ছিলেন তা এখনো জানা যায়নি। বহু ভবনের ছাদে সুইমিং পুল থেকে জল উপচে পড়ে ধ্বংসস্তূপ থেকে উদ্ধারের কাজ চলছে। এদিকে ব্যাংককের ভারতীয় দূতাবাস স্থায়ী কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে পরিস্থিতির ওপর নজর রাখছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মায়ানমার ও থাইল্যান্ডে আজকের ভূমিকম্পের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সমাজ মাধ্যমের ওই দুদেশের নাগরিকদের নিরাপত্তা ও কুশলের জন্য প্রার্থনা করেছেন তিনি। সম্ভাব্য প্রয়োজনীয় সব রকম সাহায্য দেওয়ার জন্য ভারত প্রস্তুত রয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। এটিএম থেকে মাসে বিনামূল্যে নগদ অর্থ তোলার সীমা পেরিয়ে গেলে ব্যাংকগুলিকে প্রতি লেনদেনে $2 চার্জ বৃদ্ধির অনুমতি দিয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। 1 এপ্রিল থেকে ব্যাংকগুলি এটিএম থেকে নগদ টাকা তোলার ক্ষেত্রে নির্ধারিত সীমা পেরোলে প্রতি লেনদেনে $23 চার্জ ধার্য করবে। শেষ করার আগে খবরের বিশেষ অংশ আরও একবার। দেশে বৈদ্যুতিন সামগ্রীর উৎপাদন বাড়াতে এবং বৈদ্যুতিন পণ্য সরবরাহ শৃঙ্খলকে শক্তিশালী করতে সরকার বৈদ্যুতিন উপাদান উৎপাদন প্রকল্প অনুমোদন করেছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য 2% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের বিদেশ নীতিতে ইন্ডিয়া ফার্স্ট একটি গুরুত্বপূর্ণ মন্ত্র হয়ে উঠেছে। খবর এখনকার মতন শেষ হলো।